ওই জন্য এরা উঠেছে, ঠিক আছে। ওই যে এই অ্যান্ডগুলো আর এই বার্ডগুলো আসবে এখন খেতে। এটা কত উঠছে দেখেছো? হ্যাঁ এই দেখো উঠছে উঠছে সেখান থেকে কত উড়েছে দেখো। ছিল সেখান থেকে দেখো, ওই দেখো ওই বার্ডটা এসে খাবে, ওই দেখো খাচ্ছে, দেখলে বার্ডটা এসে অ্যান্ডগুলো খাচ্ছে। এই দেখো বৃষ্টি হয়েছে, এরা সব নিচে জল ঢুকে গেছে না মাটির ভিতরে, এরা মাটির ভিতরে ছিল, দিয়ে উপরে উঠছে, আর এই সব উপরে উঠছে, ভিজে গেছে, আর পাখিগুলো খাচ্ছে। তো না বাবা দেখো একটা পাখি ওই দিক দিয়ে গেল, এই দেখো ওই দেখো খাচ্ছে, এই দেখো কিভাবে খাচ্ছে দেখলে। ওরা একজন করে এসে ধরে নিয়ে খাচ্ছে, একটা খায়। হ্যাঁ ওদের রাতে ডিনার করে নিচ্ছে, দেখো ভরে গেছে, দেখো প্রচুর খাচ্ছে, দেখো কতবার বড় বক উড়ে যাচ্ছে ওটা। ও আমাদের দিকে একটা আসছে, এই দেখো কি স্পিডে কত সুন্দর খাচ্ছে। ওরা বেশ মজা পাচ্ছে বুঝলি, ওরা তো এমনি ধরে ধরে খায়, আর আজকে উঠছে, ওরা ইজিলি ধরে খেতে পাচ্ছে। তুমি দেখতে পাচ্ছ ওদের লাইফস্টাইলটা কেমন, ওরা কোথায় উড়ে যাচ্ছে। এক মিনিট এই আসছে, কিন্তু এই আসে, ও বাইট করবে। মা মনে হচ্ছে না টুইঙ্কল টুইঙ্কল, দেখেছো ওরা কষ্ট করে বেঁচে থাকে। কোথায় টুইঙ্কেল? মনে হচ্ছে না যে বরফ পড়ছে, বাট এটা উল্টো, এটা হচ্ছে মনে হচ্ছে তোমার পোকা পড়ছে বরফের বদলে। ও এটা হচ্ছে ফ্রিয়ে পাখি না, প্যাঁচাও আছে, দিক দিয়ে দেখা যাবে। হ্যাঁ প্যাঁচা ওই গাছে থাকে, দুটো প্যাঁচা, ওরা রাত্রে করে ডাকে। চামচিকা উঠছে দেখেছো, চামচিকা ওরা খেতে পাচ্ছে। হ্যাঁ ছোট ছোট চামচিকা উঠছে। ও মামা ওই দেখো কিভাবে খাচ্ছে। এটা প্যাঁচা ছিল, এটা চামচিকা, আগেরটা প্যাঁচা ছিল। আগেরটা প্যাঁচা, আর ছোট ছোট যেগুলো সেগুলো হচ্ছে চামচিকা, আর এই বড়টা ছিল প্যাঁচা, এটা চামচিকা। জঙ্গলটা আছে বলে তুমি এত কিছু দেখতে পাচ্ছ ইজিলি, এটা অন্য জায়গায় থাকলে দেখতে পারতে না। কিন্তু উড়েই যাচ্ছে মামা, কত মানে শেষ হচ্ছে না। হ্যাঁ এই যে এখান থেকে উঠছে, কত উঠছে এই দিক থেকে, এই যে এইখান থেকে উঠছে, ওরা গর্ত আছে বোধহয়, এই দিক থেকে উঠছে সব। ওটা না ওখানে গর্ত বানায় সাথে খেয়ে যাচ্ছে, কোকিল ডাকছে, ডানার শব্দ তো এত উঠছে যে ওদের ডানার শব্দ শুনতে পাওয়া যাচ্ছে। ওই দেখো আমাদের কাছে চলে গেছে, ওই দেখো ওই দেখো দুটো, ওটা খেতে যায়, ডানাতে লেগে যায়, মুখেও লেগে যায়, চোখে দেখতে পাই না, এরকম করে দেয়। সেই জন্য এখন বৃষ্টি হচ্ছে না তো, সেই জন্য ডাল গাছে বসে খেতে পাচ্ছে। হ্যাঁ ঠিক বলেছো, কেমন বৃষ্টির মতো শব্দ হচ্ছে না, বৃষ্টি পড়ছে। হ্যাঁ সত্যিই তো। কি ওই দেখো ওই দেখ, আকাশ ছেয়ে গেছে, এরা এত উঠেছে পোকাগুলো, দেখো ছেয়ে গেছে জল সব দিকে, একদম পোকায় পোকায় ভরে গেছে। এইটা হচ্ছে মেন জায়গা, এখান থেকে, হ্যাঁ দেখছি, দেখো এই যে দেখো বকগুলো ডাকছে, এখানে অনেকগুলো গর্ত রয়েছে, আর এই যে গর্তগুলো থেকে উঠছে, এখানে কত বড়, একটা দুটো তিনটে দেখা যাচ্ছে, ওইদিকেও আছে ছোট ছোট, এই গর্তগুলো থেকে উঠছে ওরা, এই যে প্রচুর উঠছে, আমার ফোনে ক্যাপচার হচ্ছে না তো। আর কত দেখবে, চলো চলো আসো, একটা ঘরের ভিতরেও ঢুকে গেছে এখানে, এ কোন দিক দিয়ে ঢুকে গেল কি জানি, এবার ছটপট করছে, ও ডানাগুলো পড়ে যাবে, তারপর ও মরে যাবে। এই অ্যান্ডগুলো বাইরে শব্দ হচ্ছিল, একটা ডানাও ভেঙে গেছে এর, বার্ডে মনে হয় খেয়ে নিয়েছে, নাহলে পড়ে গেছে হয়তো।